আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কোনো কিচেন ঘরে বা রান্নার কোনো ভিডিও নয়। আজকে আমি চলে আসছি ডোরবেল তৈরি করব পুঁথি দিয়ে। তো কিভাবে তৈরি করব আমার ভিডিওর সাথেই থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে আমার পুঁথি, রগ, পাতা এবং লোহার একটা শিক এবং 3 প্রকার পুঁথি লেগেছে। তো এই হলুদ পুঁথিটা অপশন, আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও পারেন। তো এটা আপনারা লাল দিয়েও করতে পারেন। এখানে যেহেতু লালের দেওয়া যায়, সমস্যা নেই। তো সবুজ, লাল এবং হলুদ পুঁথি নিয়েছি। তো হলুদ পুঁথিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমি নাও দিতে পারি, তারপরও আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলেন আমরা মূল কাজে চলে যাচ্ছি। তো হাতের কাজ সবাই জানে কম বেশি, এবং টিউটোরিয়াল দেখে যদি কেউ করে তাহলে তো আরও ভালো। তো এখন আমি 2 প্রকার পুঁথির কাজ এটা আমি করে নেব। তো চলেন আমি প্রথমে ফুলটা তৈরি করে নেব। এখানে 3 থেকে 4 হাত রগ নিয়েছি। তো রগটা 2 হাতে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ একটা বাঁ হাতের রগে পুঁথি ঢুকিয়ে দিব, আর ডান হাতের রগটা দিয়ে সবসময় কমন নেব। তো এখানে আমি 5-এর একটা ফুল তৈরি করব। তো 5-এর ফুলটায় তৈরি করব। তারপরে আমি দেখেন ডান হাতের রগটা দিয়ে কমন নিচ্ছি, বাট ক্রস করে নিচ্ছি। হয়ে গেল 5-এর একটা ফুল। এখন আমি সম্পূর্ণ এই ঘরটা পুরাটা 5-এর ঘরই হবে। একটা পুঁথি কমনে আছে, আমি 4টা পুঁথি নিলে 5-এর ঘর তৈরি হয়ে যাচ্ছে। দেখেন, বুঝতেই পারবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না টেনে। তো বন্ধুরা, আর একটা ফুলও করে নিলাম। এখন ডান হাতের রগটা একটা পুঁথির ভিতরে কমন যাবে, একটার ভিতরে আছে, আর একটা পুঁথির ভিতরে কমন নিব। পরবর্তীতে 3টা পুঁথি দিয়ে ঘর পূরণ করব, 5-এর একটা ফুল তৈরি হয়ে যাবে। তো দেখেন, এই যে কমন নিচ্ছি। তো এখানে 3টা পুঁথি নিলেই 5-এর আর একটা ফুল হবে এবং আমার ঘর পূর্ণ হবে। তো 2টো কমনে আছে, 3টা নিচ্ছি। তো বন্ধুরা, আমি মুখেও বলে দিচ্ছি সুন্দরভাবে এবং কাজও দেখিয়ে দিচ্ছি। এরপরে যদি কেউ না বোঝেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আশা করি ভিডিও কেউ স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, কারণ স্কিপ করলে বুঝতে পারবেন না কোথায় কি করলাম বা কিভাবে এটা করা হলো। যদি স্কিপ করে টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কিছুই বুঝতে পারবেন না, হয়তো আপনাদের কোথাও ভুল হয়ে যাবে, তো ঝামেলা পাকিয়ে ফেলবেন। তো সেক্ষেত্রে স্কিপ না করেই দেখার চেষ্টা করবেন। তো দেখেন, এখানে আমার 3টা 5-এর ফুল তৈরি হয়ে গেছে অলরেডি। তো আরও 3টা ফুল হবে। তো বন্ধুরা, হাতের কাজে অনেকেই ভয় পায়, করতে চায় না বা বুঝে না। তো আপনারা যদি ইউটিউব চ্যানেলের যে কোনো চ্যানেলের একটা ভালো ভিডিও দেখতে পান বা সেটা দিয়েও দেখে নিতে পারেন, তাহলে আশা করব আমার ভিডিওটা দেখে আপনারা করতে পারবেন সুন্দরভাবে। অনেকে অনেকভাবে বুঝিয়েছে, আমি সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। তো দেখেন, এখানে আমার ঘর পূর্ণ হয়ে গেছে। এখানে 3টা পুঁথি কমন যাবে, 2টো পুঁথি দিলেই 5-এর একটা ফুল তৈরি হয়ে আমার 5-এর ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে 2টো পুঁথি নিচ্ছি, 3টা যেহেতু কমনে আছে, 2টো নিলে 5-এর ফুল বা 5-এর ঘর কমপ্লিট হয়ে গেল। তো দেখেন, এখন আমার 6-এর ঘর করার পালা, অর্থাৎ সবুজ পুঁথির কাজ শেষ। একটা পুঁথি আমি কমন নিয়ে নিচ্ছি অলরেডি এখনই। তো 2টো পুঁথি যেহেতু আমার রগে আছে, 4টা লাল পুঁথি নিলে আমার 6-এর একটা ঘর কমপ্লিট করব। দেখেন 5-এর ঘরটা কিভাবে করলাম। তো এখন সবুজ পুঁথির কাজ শেষ, এখন আমার লাল পুঁথির কাজ। অতএব লালে এখানে 2টো কমন আছে, 4টা পুঁথি নিলেই 6-এর একটা ফুল তৈরি করে নেব। তো দেখেন 6-এর ফুলটা কিভাবে তৈরি করি। তো আপনারা সবসময় আমার ভিডিওতে দেখবেন আমি একটু জানি না আমি ড্যাবরা কিনা, আমি বাঁ হাতের রগের ভিতরে সবসময় পুঁথি ঢুকাই, ডান হাতের রগটা দিয়ে আমি কমন নেই বা ক্রস করি। তো এখন আমি
তিনটা পুঁথি নিব, কারণ এখানে দুটো পুঁথি আরও দুটো পুঁথি কমন নিচ্ছি, মানে রগে থাকবে তিনটা পুঁথি, আর তিনটা পুঁথি আবার নিয়ে ছয়ের ঘর তৈরি করব। তো দেখেন এই যে কমন নিয়ে নিচ্ছি তিনটা পুঁথি। এখন আর তিনটা পুঁথি নিলেই ছয়ের ঘর কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আমি ছয়ের ঘরটা কমপ্লিট করে নিলাম। এখন লাস্টের ঘরটা আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো লাস্টের ঘরটা পূর্ণ করবেন, দুটো পুঁথি দিলেই আমার লাস্টের ঘর পূর্ণ হয়ে যাবে। অলরেডি এখানে একটা পুঁথির ভিতরে রগ আছে লাল পুঁথি, এবং ওই লাল পর্যন্ত যে আমি কমন নিয়ে নিলাম। এখন দুটো পুঁথি দিলেই আমার ছয়ের ঘর কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পারছেন, দেখেন ছয়ের ফুলটা তৈরি হয়ে গেল। এখানে আবার একটা জিনিস ভুল করবেন না, আমি বলে দিচ্ছি সুন্দরভাবে। এখানে কমন আগে নেবেন না, এখানে তিনটা পুঁথি ভরবেন, চারের একটা ফুল তৈরি করে নেবেন। এখানে 4 এবং 5-এর ফুল হবে, সেক্ষেত্রে 4-এরটা আগে করবেন, তাহলে আপনার ফুল মিলবে। আর যদি 5-এরটা করেন তাহলে আপনারা মিলাইতে পারবেন না কোনোভাবেই। তো আবারও খোলা লাগবে, দরকার নেই। এটা মনে রাখবেন যে প্রথমে 4-এর ফুলটা করে নেবেন। তো 4-এর ফুলটা করার পরে একটা পুঁথি কমন নেবেন, কমন নেওয়ার পরে আপনি 5-এর ফুলটা করে নেবেন। 5-এর একটা ফুল হবে। তো এখানে এভাবে আমি 4 এবং 5, 4 এবং 5 এই ঘরটাও করে নেব। তো দেখেন তিনটা পুঁথি নিচ্ছি 5-এর ঘর করার জন্য। তো দেখেন 4-এর ঘরটা আগে করবেন। 4-এর ঘর থেকে শুরু করলে আপনার ফুলটা কমপ্লিট করতে সহজ হবে। 5-এর ঘর থেকে করলে বারে বারে খোলা লাগবে এবং ভুল হয়ে যাবে। এই দেখেন একটা পুঁথি কমন নিচ্ছে, আবারও 4-এর ফুল করব। তো 4-এর ফুল করতে এখন কমন যেহেতু গেছে, তাহলে দুটো পুঁথি নিলেই আমার 4-এর ঘর হয়ে যাবে। 4-এর ঘরটা তৈরি করে ফেলবো দুটো পুঁথি নিয়ে। আর তিনটা পুঁথি লাগবে তখন 5-এর ঘর করার সময়। কমনে থাকবে দুটো, আর তিনটা নিলে 5-এর ঘর হবে। আর কমনে থাকবে দুটো, দুটো নিলে 4-এর ঘর হবে। এটা সব সময় মনে রাখবেন। আর প্রথম থেকেই কিন্তু 4-এর ঘরটা দিয়েই শুরু করবেন, এটা কিন্তু বারে বারে আমি বলে দিচ্ছি। 4 এবং 5 ঘর তৈরি করতে দুটো এবং তিনটা পুঁথি লাগবে, সেটা দেখিয়ে দিলাম। তো এখন আমি 5-এর ঘর তৈরি করব। এই যে আমি 4-এর ঘর থেকে শুরু করেছিলাম বিধায় 5-এর ঘরে এসে শেষ করলাম। অতএব আপনার ফুলটা অতি সহজে আপনারা পারবেন। আর যদি 5-এর ঘরটা আগে নেন তাহলে কিন্তু এই ফুলটা আবার পুনরায় খোলা লাগবে। তো সেক্ষেত্রে খোলার দরকার নেই, মনে রাখবেন 4-এর ফুলটা আগে করার চেষ্টা থাকবে সব সময়। তো এখন আমি 5-এর ফুলটা শেষ করব। এখানে ডান হাতের রগটা দিয়ে আমি কমন নিয়ে নিচ্ছি তিনটা পুঁথি, তারপরে দুটো পুঁথি দিলে আমার 5-এর ফুল কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন 5-এর ফুলটা দিয়ে কমপ্লিট করার পরে আমি দেখিয়ে দিচ্ছি এখানে আর একটু। বন্ধুরা আমার কাজটাও সুন্দরভাবে ফলো করবেন এবং কথাগুলো অবশ্যই শোনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাজেও কোনো সমস্যা হবে না। এখানে দেখেন দুটো রগ যেহেতু আছে, আমি সবসময় বলেছি যে আমি ডান হাতের রগ দিয়ে কমন নেই আর বাঁ হাতের রগ দিয়ে পুঁথি ঢুকাই, কিন্তু এখানে একটু ভিন্ন। এখানে ডাইনে একটা রগ আছে, এই রগটা দিয়ে আমি 4টা পুঁথি ঢুকাবো, অতএব 5-এর ফুল তৈরি করব একটা। বাঁ হাতের রগও 5-এর ফুল তৈরি হবে এবং ডান হাতের রগও 5-এর ফুল তৈরি হবে। তো এখানে দেখেন আমি ডান হাতের রগটা দিয়েই 5-এর ফুল তৈরি করে নিচ্ছি। তো বলতে পারেন এখানে আবার এরকম কেন? তো এই ফুলটা মিলানোর জন্য, পাপড়িটা মিলানোর জন্য এটা করা। তো দেখেন এই যে ডান হাতের রগে কিন্তু পুঁথি ঢুকাইছি, বাঁ হাতের রগ দিয়ে ক্রস করব। দেখেন তো এই যে 5-এর একটা ফুল তৈরি করলাম। এখন একটা পুঁথি সামনে দিয়ে ক্রস কমন নিয়ে নিচ্ছি, ডান হাতের পুঁথিটাই কমন নিচ্ছি এবং ডান হাতের রগটা বাঁ হাতে চলে গেলে এখন বাঁ হাতে আবার 3টা পুঁথি ভরে নিলে 5-এর একটা ফুল তৈরি করব। অর্থাৎ 5-এর ফুলের উপরে দুটো 5-এর ফুল হচ্ছে আমার।
তো এটাই হচ্ছে পাপড়ির বৈশিষ্ট্য, অর্থাৎ পাপড়িটা এখান থেকেই শুরু হলো। তো এই যে দেখেন পাঁচের ফুলের উপরেই দুটো পাঁচের ফুল তৈরি করে নিলাম, 1 2, এবং এই যে পাঁচের ফুল থেকেই শুরু হবে আপনার পাপড়ি। এই যে দেখেন এটা কমন নিয়ে নিচ্ছি। কমন নেওয়ার পরে এখানে পুঁথি দিয়ে দিবেন, এখানেও 4টা পুঁথি দিয়ে দিবেন। 2টা যেহেতু কমনে আছে, 4টা পুঁথি দিলে 6-এর একটা ফুল তৈরি হবে। তো বন্ধুরা 6-এর ফুলটা তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি ফুলটাকে আসলে কেমন দেখা যায়। তো আর একটা পুঁথি দিলে কেমন হয় সেটাও আমি দেখিয়ে দিব। তো আসলে সবার পছন্দ তো একরকম না, তো সেক্ষেত্রে হতে পারে ভিন্ন। তো আমি এই ফুলটা তৈরি করা তো আমি দেখেছি ভিন্ন, আমারটাই ভিন্ন হয়েছে এবং সুন্দরও দেখা যায়। এখন কার কাছে কেমন লাগে জানি না। দেখেন ডান হাতের রগটা আমি ঘুরিয়ে এখানে নিয়ে আসব, আর বাঁ হাতের রগটা দিয়ে আমি আরেকটা পুঁথি কমনে নিয়ে নেব। নিয়ে গেলে 2টা রগ একসাথে হয়ে যাবে। তখন আমি এই ফুলটা কেমন দেখা যায় আমি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই মনে হচ্ছে একটু বোচা টাইপ হয়েছে বা হবে, তো এভাবে আমি রাখবো না। এখানে আমি একটা পুঁথি ভরে নিলে আমার ফুলের পাপড়িটা চুকানো হলো, অনেক সুন্দর দেখা যাবে। দেখেন দেখেন একটা পুঁথি দেওয়ার কারণে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আপনাদের কাছে সৌন্দর্যটা আমার মতো ফুটতেছে কিনা আমি বলতে পারি না, তাহলে আমার কাছে খুব ভালো লাগতেছে। এটাই হচ্ছে মেনলি পাপড়ি। দেখেন 6-এর ঘর পর্যন্ত থাকলে বোচা বোচা দেখা যাচ্ছিল, একটা পুঁথি দেওয়াতে অনেকটা সুন্দর ফুটেছে। তো এই রগটা আপনারা যে কোনোভাবে 2টো রগ টেনে নিয়ে এসে সুন্দরভাবে গিঁটি দিবেন। তো যে কোনো পুঁথির ভিতর দিয়ে ঢুকিয়ে আনতে হবে রগটা। তো এটা তো সবাই জানেন, রগটা দেখানো যাবে না। পুঁথির ভিতর দিয়ে শুয়ের মতো গেঁথে গেঁথে নিয়ে একবারে গুঁড়াতে আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে আবার ওখানে যেয়ে গিঁটি দিব। তো আমি সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করলাম, এখন বুঝটা হচ্ছে আপনাদের ভিতরে। তো আশা করব ভিডিওটা স্কিপ না করে দেখবেন, এটাই আমার অনুরোধ। কারণ যদি কোথাও স্কিপ করেন তাহলে অবশ্যই ভুল হয়ে যাবে, সেটা আমি আগেও বলেছি এখনও বলি। তো মনে রাখবেন কোথাও স্কিপ করলেই ভুল হওয়ার সম্ভাবনার থেকে দেখে নেওয়া ভালো। একটু কষ্ট হলো, ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। আর আসলে এই ভিডিও কেটে সেটে তৈরি করা যায় না, কারণ এটা যেহেতু শিক্ষণীয় ভিডিও, সেক্ষেত্রে কেটে তৈরি করলে আপনারা পারতেন না। আর এবং দ্রুত করে দেখালেও সেটা খুব দ্রুত স্পিড হতো, তো সেটাও করলাম না, আমি ধীরে ধীরে দেখানোর চেষ্টা করলাম। তো দেখেন এই যে আমি এখানে ঘুরিয়ে নিয়ে আসছি। এখন সুন্দরভাবে গিট দিয়ে রগটা আর একটু কোথাও ঢুকানো গেলে বাড়তি রেখে আমি কেচি দিয়ে সুন্দরভাবে কেটে দিব। তো আপনারা শক্ত করে গিট দিবেন যাতে গিটটিটা না খুলে। তো সবসময় চেষ্টা করবেন কাজটা সুন্দরভাবে করার এবং যাতে ভালো দেখা যায়। ভালো জিনিসের মূল্য একটু বেশি হয়, এটা তো সবাই জানে। তো দেখেন প্রত্যেকটা ফুলের পাপড়ি পাঁচের ফুল থেকে শুরু হবে। তো এখানে 5টা পাপড়ি হবে, একটা পাপড়ি অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি আরও 4টা পাপড়ি 5-এর ফুল থেকে শুরু করে দিব। সবসময় মনে রাখবেন 5-এর ফুল থেকে কিন্তু পাপড়ি হবে। তো এখন আমি আবারও একটু রগ নিয়ে এই পাপড়িটা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যতটা সম্ভব আমি সহজভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন এতটুকু রগ নিলেই আমার একটা পাপড়ি তৈরি করতে পারবো। তো দেখেন আমি এই যে 5-এর ফুল থেকে নিচ্ছি। এখন আপনি ডাইনও রগ ঢুকাইতে পারেন, বাঁয়েও রগ ঢুকাইতে পারেন, যে কোনো একটার ভিতরে দিয়ে আমি যেহেতু ডাইনের রগটা দিয়ে মানে ডাইনের পুঁথিটাই ঢুকাইছি, সেক্ষেত্রে ডাইনের হাতের যে রগটা থাকবে এটার ভিতরে আমি পুঁথি দিব। তো এভাবে আপনারা তৈরি করে নেবেন। আসলে বুঝতে পারছেন কিনা বন্ধুরা জানি না, ভিডিওটা একটু খেয়াল করে দেখার চেষ্টা করবেন। তো দেখেন আমি 4টা পুঁথি নিয়ে নিচ্ছি ডান হাতে, এই যে ডান হাতেই ভরে নিচ্ছি দেখেন আপনাদের বোঝার সুবিধার্থে।
তো দেখেন ডান হাতের রগের ভিতরে আবার বাঁ হাতের পুঁথি ভরে এই যে ডাইন সাইড করে নিলাম। এখন আমি বাঁ হাতে যে রগটা আছে এটা আমি ওই পুঁথিটার ভিতরে কমন নিয়ে নিব। দেখেন এই যে কমন নেওয়া হয়ে গেল। এখন আমি কমন যে রগটা দিয়ে দিলাম ওই রগের ভিতরে আবার পুঁথি ঢুকাবো। এবার বাঁ হাতের রগে পুঁথি ঢুকিয়ে দিব। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি দুটো পাপড়ি দেখিয়ে দিলাম। তো এভাবে আমি সম্পূর্ণ ফুলগুলো তৈরি করে নেব। তো এখানে আমি ডোরবেল তৈরি করব। বেশি ফুল বলতে কি 10টা ফুল তৈরি করব। তো 10টা ফুল দিয়েই আমি ডোরবেলটা করব। 11টা ফুল লাগবে, কিন্তু ডোরবেলে যখন ঝুলবে সেখানে 10টা ফুলই প্রয়োজন এবং 10টা পাতার প্রয়োজন। তো এখন আবার এই যে দুটো পুঁথি কমনে আছে, 4টা পুঁথি ভরে 6এর ফুলটা তৈরি করলাম। তো 6এর ফুল তৈরি করার পরে রগটা ঘুরিয়ে নিয়ে আর একটা পুঁথি ভরলেই আমার পাপড়িটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। তো এভাবে আমি সম্পূর্ণ ফুলগুলো তৈরি করে এবং কমপ্লিট করে নেব বন্ধুরা। তো আমার ভিডিওর সাথেই থাকুন। এখানে ফুল তৈরি হয়ে গেলে আবারও সবুজ পুঁথির কাজ চলে আসছে, আমি দেখিয়ে দিব। তো দেখেন এভাবে আমি পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। ফুলগুলো একবারে ফুটে নিচে হয়ে গেছে, কত সুন্দর দেখা যাবে দেখেন। তো এভাবে আমি আর তিনটা পাপড়ি হবে, বুঝতেই পারছেন কোথায় কোথায় হবে সেটা বুননিতেই বোঝা যাচ্ছে। তো শক্ত করে গিট দিয়ে নিচ্ছি। তো শক্ত করে গিট দিয়ে নিয়ে আবার একটু ঘুরিয়ে অন্য পুঁথির ভিতরে রগ ঢুকিয়ে দিয়ে পরে আমি কেটে নেব কেচি দিয়ে। তো দেখেন আমার ফুলটা তৈরি হয়ে গেছে অলরেডি। দেখেন পাতার উপরে দিলে কতটা সুন্দর দেখা যায়, বনলতা ফুল, খুবই সুন্দর। তো এভাবে আমি 10টা ফুল তৈরি করে নিলাম, 11টা ফুল তৈরি করলাম। তো দেখেন বন্ধুরা খুবই সহজ, খুবই সুন্দর, অসাধারণ ফুলগুলা হয়েছে। তো দেখেন 10টা ফুল তৈরি করে নিয়েছি অলরেডি। তো এখানে 10টা ফুল তৈরি করব, একটা ফুল উপরে থাকবে আর 10টা ফুল ঝুলে থাকবে। তো সেভাবে আমি তৈরি করে নেব। তো এই যে 11টা ফুল তৈরি করলাম। তো এগুলো এখন সরিয়ে রাখবো। আমি এখন চলে যাব স্টিক তৈরি করার জন্য। তো দেখেন স্টিক তৈরি করতে রগ এবং লোহার যে শিকটা নিয়েছিলাম প্রথম ভিডিওতে আমি দেখিয়েছি, লোহার যে শিকটা নিয়েছি সেই শিকটা আমার লাগবে। তো আমি চলে যাচ্ছি স্টিকের কাজটা করার জন্য। আমি যে ডোরবেলটা বাঁধবো সেই বাঁধার যে গোল চাক্কিটা এটা আমি তৈরি করব। তো স্টিক সিস্টেমের এটা তৈরি করব। তো প্রথমেই আমি 4টা পুঁথি নিয়ে নিচ্ছি। তো 4টা পুঁথি নেওয়া হয়ে গেলে ক্রস করে নিব। তো এভাবে আমার 4 কোণাইসে হবে এটা। তো 4 কোণায় 4টা করে ফুল দেখা যাবে, খুবই সুন্দর এবং অনেক সহজ। তারপরে নিব 3টা পুঁথি। তারপরে নিচ্ছি 3টা পুঁথি। তো 3টা পুঁথি নেওয়ার পরে একটা পুঁথি ক্রস করার পরে আমি কমন নিব। তো দেখেন 3টা পুঁথি নেওয়ার পরে এখন আমি একটা রগ দিয়ে ক্রস করে নেব। ডান হাতের রগটা দিয়ে আমি ক্রস করব। এখানে এটা আরও সহজ একটা কাজ। এখানে আপনি 42টা ঘর, আমি এখানে 42টা ঘর করে আমি চাক্কিটা বেশি বড় করব না, সেক্ষেত্রে 42টা যদি অলমেট তৈরি করতেন তাহলে চাক্কিটা একটু বড় করতেন, সেটা হচ্ছে 49 ঘর বা 52 ঘর আপনারা দিতে পারতেন। আমি 49 ঘরের বা 52 ঘরের একটা করেছি, 49টাই ঘর করেছি। সেটা হচ্ছে জবা ফুলের অলমেট, অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো এখানে দেখেন আর একটা পুঁথি কমন নেওয়ার পরে দুটো পুঁথি দিয়ে দিচ্ছি। তো দুটো পুঁথি দিলে 4এর ফুল তৈরি হবে। তো বন্ধুরা স্টিকটা শুরু হলো 4টা ফুল দিয়ে, তারপরে
4টা ফুল দিয়ে, তারপরে 3টা পুঁথি, তারপরে 2টো পুঁথি, তারপরে 2টো পুঁথি, তারপরে একটা পুঁথি। এভাবে করে আপনাদের স্টিকের ঘরটা তৈরি হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ। এখন এখানে 2টো পুঁথি কমন নিলে একটা পুঁথি এসে ঘরটা পূর্ণ হবে। তো দেখেন 2টো পুঁথি কমন নেওয়া হয়ে গেল। এখন আমি একটা পুঁথি দিয়ে ঘরটা পূর্ণ করে দিচ্ছি। তো একটা পুঁথি দিলেই ঘরটা পূর্ণ হয়ে যাবে এবং 4 কোণায় দেখা যাবে 4-এর ঘর। খুবই সুন্দর একটা কাজ, এটা মানে একবারেই সহজ। কেউ যদি চায় অবশ্যই চেষ্টা করে অবশ্যই পারবে। তো দেখেন উপরে 4, পাশে 4, বল সিস্টেম হয়ে গেছে। অলরেডি একটা বল তৈরি করে ফেললাম। এভাবেই আমি স্টিকটা তৈরি করে ফেলবো। তো এখানে 42 ঘর। তো ঘরটা কিভাবে গুনতে হবে সেটাও আমি দেখিয়ে দিব। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওর সাথেই থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে অবশ্যই সাথে সাথে আপনাদের ওখানে নোটিফিকেশন চলে যায় এবং ভিডিও আপনারা দ্রুত দেখে নিতে পারেন সবার আগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর ভুল ত্রুটি যদি করে ফেলেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই ভুল সংশোধন করার চেষ্টা করব। তো দেখেন আমি আরেকটা ঘরও করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে 4টা দিয়ে উঠাবেন ফুলটা, তারপরে 3টা দিয়ে একটা পাথর কমন নেবেন, তারপরে 2টা দিয়ে আর একটা পাথর কমন নেন, তারপরে 2টা, এরপরে 2টা পাথর কমন নিয়ে একটা ফুল দিয়েই আপনার এই স্টিকটা শুরু হবে। তো আমার ভিডিওটা বুঝতে যদি কোথাও ভুল হয় দেখেন গুনবেন কিভাবে, এভাবে করে একটা শীট মানে 4 কোণা 4টা শীট তৈরি হয়ে গেছে অলরেডি। তো এভাবে করে গুনবেন। 4টা দিয়ে উঠাইছি, 4-এর ঘর, 4-এর ঘর, সব জায়গায় 4-এর ঘর। দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর একটা স্টিক তৈরি করে ফেলছি দেখেন। তো স্টিকটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি গোল করব, গোল করে জোড়া করব। তো এর ভিতরে আমি এই শিকটা দিব 1 2 এভাবে করে গুনবেন। এভাবে করে 42টা ঘর করবেন বা 41টা করবেন। 42-এ যে জোড়া দিবেন অর্থাৎ মুখটা বন্ধ করে দিবেন। তো এভাবে আমি শিকটা এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মানে কোনো ধরনের নড়বড় করবে না। শিকটা দেওয়ার কারণ হচ্ছে শক্ত স্টিকভাবে থাকবে সুন্দরভাবে। এই যে দেখেন শিকটা একটু বেরিয়ে দুটা মুখ 2টার ভিতরেই ঢুকিয়ে দিব। দেওয়ার পরে সুন্দরভাবে আমি মুখটা লাগিয়ে স্টিকটা কমপ্লিট করে ফেলবো। অলরেডি দেখিয়ে দিচ্ছি আমি। আসলে এটা একটু জোরের কাজ, শক্তি দিয়ে ঢুকাইয়ে দিয়ে তারপরে আপনি সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিবেন পুঁথি দিয়ে গেঁথে। এই যে রগটা আছে আমার সাথে, এই রগটা দিয়ে আমার কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখেন কোনো এলোমেলো কাজ না। বুঝতে পারছেন যে অনেক কঠিন, আসলে কোনো কঠিন না। আপনি এ ব্যাপারটাই কারোর হেল্পও নিতে পারেন। তো আমার পাশে কেউ নেই, এই জন্য আমি আর হেল্প নিলাম না। তো আমি একাই করে নিচ্ছি। তো এখানে আমি এই যে দেখেন জোড়ার মুখে আবার শুরু করছি। এখানে এই মুখটা দিয়ে আমি আবার এই পুঁথি দিয়ে করে নিব, আমি দেখিয়ে দিচ্ছি। তো সেম এভাবেই করবেন। এই যে দেখেন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর একটা পুঁথি দিলেই এখানে ঘরটা আমার পরিপূর্ণ কমপ্লিট হয়ে গেল। এটা দেওয়ার কারণ হচ্ছে খুবই মজবুত হলো আর কি। আমার স্টিকটা অনেক সুন্দর, রিংটা মজবুত হয়ে গেল, খুবই সুন্দর। দেখেন ভিতরে দেখাও যাবে না, কোনো সমস্যা নেই। তো ডোরবেলটা তৈরি করতে আসলে বেশি সময় আপনাদেরকে দেখানোর জন্যই বেশি সময় লেগেছে। আমার মাত্র একদিন সব কিছু গেঁথেছি আর একদিন আমি বাঁধাই করে ফেলছি, এটাই আর কি। তো আমার মাত্র 2 দিন সময় লেগেছে। আসলে আমি কাজটা পারি বিধায় আমার কাছে খুবই সহজ, তাই আমি অল্প সময়ে করে ফেললাম। তো দেখেন রিংটা তৈরি হলো, অনেকটা মজবুত হয়েছে।
দেখতেই বোঝা যাচ্ছে। তো এভাবে রিংটা এখন আমি এই ফুলগুলো সুন্দরভাবে এর সাথে বেঁধে নিব। তো বাঁধবো কীভাবে সেটাও আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। বাঁধাটা তো আরও সহজ। তো এই যে রগ নিয়ে নিচ্ছি। তো এখানে আমি এই যে হলুদ পুঁথিটা নিয়েছিলাম ওটা আমি দিচ্ছি না, আমি এই লাল পুঁথিটা দিয়েই আমি যে ভিতরের কুড়িটা দিব, ফুলের যে একটা কুড়ি বা যাই বলেন সেটা থাকে, আমি ওই স্টিক যেভাবে তৈরি করেছি সেম স্টিকের মতো একটা ঘর করে নেব। 4টা নিলাম, এখন 3টা দিব। 3টা দেওয়ার পরে একটা পুঁথি কমন নিব। কমন নেওয়ার পরে সেম স্টিকের বুননিটা এখানে করে নিচ্ছি। একবারে সহজ। এই দেখেন 3টা, একটা পুঁথি এখন কমন নিব, নেওয়ার পরে 2টা পুঁথি রগে ভরবো। তো দেখেন 2টো পুঁথি রগের ভিতরে আছে, আর 2টো পুঁথি আবারও রগে নিয়ে আমি চারের ফুল তৈরি করে ফেলবো। তো বন্ধুরা, আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস এবং পাশের ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করি আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার সাথেই আছে এবং আমি সামনে আরও এগিয়ে যেতে চাই। আপনারা দোয়া করবেন আমার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। তো দেখেন একটা পুঁথি দিলেই আমার এটা কমন হয়ে গেল, অর্থাৎ একটা বল সিস্টেম হয়ে গেল। তো দেখেন এখানে আমি সুন্দরভাবে ঘুরিয়ে গিট্টি দিয়ে নিলাম। এখন আমি এই রগটা এর ভিতর দিয়েই অপোজিটে চলে আসব, অপর সাইডে নিয়ে আসব, সেটাও দেখিয়ে দিয়েছি। দেন 4 কোণায় 4এর ফুল, একটা বল তৈরি হয়ে গেল, সেম স্টিকের যে বুননিটা আছে এটা। তো এখন আমি গিট্টি দিয়ে দিয়েছিলাম, এখন এই যে আমি এখানে 10টাও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী ফুল থেকে একটু দেখা যাবে। তা আমি 8টা পুঁথি ভরে নিব, 8টা করে দিয়েছি আমি। তো আপনারাও চাইলে সেটাও করতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে কুড়িটা হবে। তো সম্পূর্ণ ফুলগুলোর কুড়ি এভাবেই হবে এবং আমি বেঁধে নিব। স্টিকের 4টা 5টা ঘর বাদ দিয়ে আপনারা এই ইয়েগুলো বেঁধে নেবেন। এখন এখানে সবুজ পুঁথি 6টা সবুজ পুঁথি ভরবেন, 6টা বা 5টা। তো প্রথম যে ফুলটা হবে বড় থেকে আরেকটু ছোট, অর্থাৎ 4টা 5টা পুঁথি কম কম দিয়ে বড় ছোট করে নেবেন। তো দেখেন আমি এখানে প্রথমে একটা যে কোনো এক জায়গায় আপনি বাঁধেন, বাঁধার পরে 4-5টা ঘর বাদ দিয়ে এক একটা ফুল বেঁধে নেবেন স্টিকটা ভরে, এটাই হচ্ছে কাজ। তো এইভাবে ঝুলিয়ে নিব। এখানে সবুজ পুঁথি ভরে নিয়ে এই যে দেখেন এক একটা পাতা দিবেন। তো সুন্দরভাবে উপরে আবার সবুজ পুঁথি দিয়ে আপনি এই স্টিকটার উপরে বেঁধে নেবেন। তো এভাবে এই যে আমি তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, এবং আমি একটু ভিডিওটা বড় করে ফেললাম, তো আমার জন্য দোয়া করবেন। কিছু করার নেই আপনাদের দেখার সুবিধার্থে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।